কত বিক্রি করলেন? ভাই 25,500 টাকা বিক্রি করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক সার্ভিস টু পয়েন্ট নেমে সবাইকে স্বাগতম। আজকে স্পেশাল একটি মোটরসাইকেল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনার স্ক্রিনে দেখছেন RX 100 ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল এবং এই মোটরসাইকেলটি বিক্রি করা হয়েছে মাত্র 25,500 টাকায়। তো আজকে আপনাদের সামনে তুলে ধরবো কীরকম কন্ডিশনের মোটরসাইকেল আপনারা 25,500 টাকায় পাবেন বা ভাইটি পেয়েছে। তো কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। পিছনের নাম্বার মানিকগঞ্জের অরিজিনাল কাগজ রয়েছে এবং কেরিয়ার চ্যালেঞ্জার পাইপ সব কিছুর কন্ডিশন অনেক ভালো। ট্যাঙ্কির কালারটা দেখছেন, সাইড কাভার এবং ইঞ্জিনটাও অনেক ফ্রেশ রয়েছে, টায়ারও ভালো রয়েছে। গাড়ির লুকটা দেখেন, এই দিক থেকে একদম ফ্রেশ রয়েছে। এই দিক থেকে লুকটা দেখেন ফুল ফ্রেমে। সামনে থেকে যদি দেখাই, মাঠগার্ড থেকে শুরু করে হেডলাইট, মিটার, লুকিং গ্লাস, হ্যান্ডেল এগুলো ফ্রেশ রয়েছে। এই সাইড থেকে দেখেন, এই মোটরসাইকেলটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই মোটরসাইকেল আমরা মাত্র 25,500 টাকায় বিক্রি করলাম। তো আমরা সরাসরি বাইকের যে মালিক রয়েছে তার সাথে কথা বলবো, তার কিছু মূল্যবান মতামত আপনাদের সাথে শেয়ার করব। ভাই বাইকটা তো অনেক ফ্রেশ, কত বিক্রি করলেন? ভাই 25,500 টাকা বিক্রি করলাম। এত কম দামে এত ভালো বাইক কিভাবে? অফার দিচ্ছি তো ভাই, এই কারণে বিক্রি করে ফেললাম। একটা ফ্রেশ গাড়ি, এরকম গাড়ি আরো আছে। তো ভাই অফারে বাইকটি 25,500 টাকায় বিক্রি হয়েছে। তো এরকম বাইক লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।